বন্ধুগণ, যারা আমরা মোবাইলের কাজে নিয়োজিত আছি, অনেক সময় দেখা যায় কিছু কিছু সেটে পাওয়ার সাপ্লাই কানেক্ট করে পাওয়ার বাটন চাপলে মিটারের রিডিং 7 থেকে 8 পর্যন্ত উঠে বসে থাকে। সেটটি চালু হয় না, হ্যাং অবস্থায় থাকে মিটারের রিডিং। এমন তো অবস্থায় বন্ধুগণ কোন আইসিতে কাজ করব? অনেকে মনে করি যে ইএমএমসি আইসি নষ্ট হয়ে গিয়েছে, সেটা রিপ্লেস বা রিবোলিং করতে হবে। অনেক সময় দেখা যায় যে ইএমএমসি আইসি উঠানোর পর কাজ হয় না, কিন্তু সিপিইউ আইসি উঠানোর পর কাজ হয়ে যায়। অনেক সময় দেখা যায় আমরা মনে করি যে সিপিইউ আইসি নষ্ট, কিন্তু সিপিইউ আইসিতে কাজ করার পর দেখা যায় কোনো সমস্যার সমাধান হয় না। দেখা যায় ইএমএমসি আইসি রিবোলিং বা রিপ্লেস করলে কাজ হয়ে যায়। বন্ধুগণ, এমন দ্বিধাদ্বন্দ্ব থেকে বাঁচার জন্য আজকে আমি একটি ট্রিক আপনাদেরকে দেখাবো, যেটি ফলো করলে আপনি এক চান্সে মার্ক করতে পারবেন ঠিক কোন আইসিটি ক্ষতিগ্রস্ত বা করপ্টেড অবস্থায় আছে। বন্ধুগণ, এভাবে বারবার আইসি তোলা লাগানো হলে সেট অনেক সময় ডেড হয়ে যায়, পারফেক্টলি আমরা কাজ করতে পারি না এবং ঘন্টার পর ঘন্টা সময় লেগে যায়। বন্ধুগণ, সেই জন্য কী করবেন দেখেন, পাওয়ার সাপ্লাই কানেক্টের পর আমি পাওয়ার সুইচ চেপে রেখে দিয়েছি। মিটারের কাঁটা 7 থেকে 8 পর্যন্ত রিডিং অবস্থায় বসে আছে। বন্ধুগণ, এমতো অবস্থায় আপনি যেই কাজটি করবেন সেটি হলো, এট ফার্স্ট পাওয়ার আইসিতে আপনি কিছু পেস্ট ইউজ করতে পারেন। আমিও পেস্ট ইউজ করলাম। এরপর বন্ধুগণ যেটি করবেন সেটি হলো আস্তে আস্তে রিহোডিং করতে থাকবেন পাওয়ার আইসিতে, ঠিক আছে? এবং মিটারের কাঁটার দিকে লক্ষ্য রাখবেন যে মিটারের কাঁটা উঠানামা করে কিনা, কোনো পরিবর্তন হয় কিনা। দেখেন কোনো রকম পরিবর্তন হয় না। এবার আমরা ইএমএমসি আইসিতে একটু পেস্ট ইউজ করব। ওকে, আমি একটু পেস্ট ইউজ করছি। এবার আমরা হটগান দিয়ে রিহোডিং করব এবং ডান পাশে মিটারের কাঁটার দিকে লক্ষ্য রাখব যে কোন রকম পরিবর্তন হয় কিনা বা উঠে কিনা নামে কিনা। বন্ধুগণ, দেখেন কোনো রকম ওঠানামা করে নাই, তার মানে পাওয়ার আইসি ইএমএমসি দুটোই ভালো, কোনো সমস্যা নাই। এবার আমরা সিপিইউ আইসিতে হালকা পেস্ট ইউজ করে রিহোডিং করব। ওকে, এবং ডান পাশে মিটারের কাঁটার দিকে লক্ষ্য রাখব যে কোনো রকম পরিবর্তন হয় কিনা বা ওঠানামা করে কিনা। যাই হোক, এখন আমি হালকা রিহোডিং করব এবং মিটারের কাঁটার দিকে লক্ষ্য রাখব। এই যে বন্ধুগণ দেখেন, মিটারের কাঁটা আস্তে আস্তে উপরের দিকে উঠতেছে, দেখতে পেলেন? আমি পর্যায়ক্রমে আরেকটা হিট প্রয়োগ করে আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখেন আস্তে আস্তে নামতেছে। আবার আরেকটি হিট প্রয়োগ করি। দেখেন, যত বেশি হিট প্রয়োগ করবেন তত দেখেন মিটারের কাঁটা উপরের দিকে উঠতেছে, রিডিং বেশি দেখাচ্ছে। তার মানে আমাদের সিপিইউ আইসিটি করপ্টেড অবস্থায় আছে। বন্ধুগণ, এই সিপিইউ আইসিটি উঠিয়ে যদি আপনি রিবোলিং করেন, আশা করি সমস্যার সমাধান হয়ে যাবে। এরপর যদি সমস্যার সমাধান না হয় তাহলে সিপিইউ আইসিটি চেঞ্জ করলে সমস্যার সমাধান হয়ে যাবে। বন্ধুগণ, তাহলে এই ট্রিকটি অবলম্বন করলে বারবার আমাদেরকে একাধিক আইসি উঠাইতে হবে না। অনেকে আমরা একসাথে সিপিইউ এবং ইএমএমসি আইসি উঠিয়ে ফেলে। বন্ধুগণ, সেটাও একটি কাজ, কিন্তু অনেক সময় লাগে। তো সেজন্য এই ট্রিকটি অবলম্বন করলে আপনার সময় বেঁচে যাবে, এমনকি রিস্ক থেকে বেঁচে যাবেন। অনেক সময় একাধিক আইসি উঠাইলে রিস্ক থেকে যায়, আইসি নষ্ট হয়ে যায়, আইসি পরিবর্তন করতে হয়, রিবোলিং করার পরও কাজ হয় না। তো বন্ধুগণ, ভিডিওটি যদি আপনার সামান্যতম উপকারে এসে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করতে ভুল করবেন না। আর যদি কিছু জানা থাকে কমেন্ট বক্সে লিখে জানাবেন, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। বন্ধুগণ, আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে দিবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। আল্লাহ হাফেজ।